আব্বু, আমি এখনো তোমার রাজকন্যা। সকালে আব্বু চা হয়েছে বলে ডাক দেই। রাতে অফিস থেকে ফিরলে দৌড়ে গিয়ে ব্যাগটা ধরি। জ্বর হলে তোমার কোলে মাথা রেখে ঘুমাই। কিন্তু জানো আব্বু, রাতে শুয়ে শুয়ে যখন ভাবি একদিন লাল শাড়ি পরে এই ঘর ছেড়ে চলে যাব, তখন বুকটা ফেটে যায়। তুমি তো আমাকে ছাড়া থাকতে পারবে না আব্বু। ছোটবেলায় এক রাত নানু বাড়ি থাকলেই পরদিন সকালে গিয়ে নিয়ে আসতাম। বলতাম আমার মা ছাড়া ঘুম আসে না। সেই তুমি কেমনে থাকবো আমি চলে গেলে? সকালে কে তোমায় ডেকে তুলবে? অফিস থেকে ফিরে কার মুখ থেকে তোমার ক্লান্তি দূর করবে? কার মুখ দেখে তোমার ক্লান্তিগুলো দূর হবে আব্বু? মা যখন বকা দেবে কার পিছনে লুকাবা? আব্বু, আমি এখনো যাই নাই, কিন্তু যার কথা ভাবলে চোখ ভিজে যায়। তুমি প্লিজ বুড়ো হয়েও না আব্বু। আমি তোমার হাত ধরে আরো 1000 বছর হাঁটতে চাই। একটা মেয়ের কাছে বাবা মানে প্রথম ভালোবাসা, শেষ ভরসা আর সারা জীবনের একমাত্র সুপার হিরো। আমার বিয়ে হয় নাই এখনো, কিন্তু ওয়াদা করলাম আব্বু, যেখানেই যাই তোমার মেয়ে তোমারই থাকবো। তোমার দরজা সবসময় আমার জন্য খোলা রাখো আব্বু। আব্বু, মনে আছে ছোটবেলায় তোমার একটা আঙ্গুল ধরে আমি পুরো দুনিয়া ঘুরতাম? ভয় লাগতো না, কারণ জানতাম আমার আব্বু আছে। তুমি স্কুলে নিয়ে যাইতা, আইসক্রিম কিনে দিতা, রাতে ভূতের ভয় দেখলে বুকে জড়িয়ে রাখতাম। এখন আমি বড় হয়েছি আব্বু, কিন্তু বিশ্বাস করো এখনো ভয় লাগে। তোমাকেই খুঁজি। এখনো না খেয়ে থাকলে তুমি আগে টের পাও। সবাই বলে মেয়েরা পরের ঘরে যায়, আমিও জানি আব্বু একদিন যেতেই হবে। লাল টুকটুকে বউ সেজে তোমাকে কাটিয়ে চলে যাব। কিন্তু আব্বু আমি যেতে চাই না। এই ঘর, এই বারান্দা, তোমার সেটের গন্ধ, মায়ের বকা, এগুলো ছাড়া আমি কেমনে বাঁচবো? আমি যেগুলো ছাড়া বাঁচি না আব্বু। তুমি যখন বাজারে যাও এখন আমার জন্য চকলেট আনো। আমি বুড়ো হয়ে গেল তোমার কাছে সেই 3 বছরের পিচ্চিটা থাকতে চাই। সেই চকলেটগুলো এখনো চাই, তখনও চাইবো আব্বু, তাই না? বাবা দিবসে আল্লাহর কাছে একটাই চাওয়া, আমার আব্বুর হায়াত বাড়াই দাও মাবুদ। আমার যাওয়ার দিনটা যত দেরিতে আসে ততই ভালো, কারণ বাবার ঘর থেকে যাওয়া একটা মেয়ের জন্য মৃত্যুর চেয়েও কষ্টের। ভালোবাসি আব্বু, তোমার পাগলিটা এখন অনেক অনেক ভালোবাসে তোমায়। হ্যাপি ফাদার্স ডে।